আজকে আমরা কোচিং এ যাইতেছি। ভাইয়া ওই দেখো একটি বিড়ালের বাচ্চা। চল মিমি আমরা গিয়ে দেখি। মিমি বিড়ালটির অবস্থা তো অনেক খারাপ। তাহলে ভাই চলো বিড়ালটিকে বাসায় নিয়ে যাই আমরা। আচ্ছা ঠিক আছে, তাহলে চল বাসায় যাই। মিমি তুই বাচ্চা বিড়ালটিকে পাহারা দে, আমি বিড়ালটির জন্য সুন্দর একটি ঘর বানিয়ে নিয়ে আইতেছি। বন্ধুরা অনেক কষ্ট করে অসহায় বিড়ালটির জন্য ঘর বানাইতেছি। তো প্লিজ এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা তোমাদের যদি কোনো প্রশ্ন পানি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে নামটি লিখে যেও। যাক বন্ধুরা ফাইনালি ঘরটি বানানো শেষ, এখন একটু রং করে নেই। তো বন্ধুরা বিড়ালের ঘরটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানান।